কাশিয়ে দেওয়ার জন্য চিফ অফ স্টাফ মিক মুলভ্যানিকে ওভাল অফিস থেকে বের করে দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবিসি নিউজকে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় মুলভ্যানি কাশতে থাকলে ট্রাম্প কথা বলা থামিয়ে দিয়ে তাকে বেরিয়ে যেতে বলেন। এ সময় রেকর্ডিং থামিয়ে দেওয়া হয় এবং কাশির কারণে তার বক্তব্যের বিঘ্নিত অংশটুকু আবারও রেকর্ড করা হয়। কাশির জন্য ট্রাম্পের ক্ষোভের মুখে পড়েছেন আরও অনেকেই। আপনি যদি নাক টানতে চান তাহলে এই লোকটা কাছে থাকলে টানবেন না। I'm also very much of a germaphobe. আপনি যদি তার সাক্ষাৎকারের সময় কাশি দেন তাহলে কি হবে দেখুন। But at some point I hope they get it because it's a fantastic financial statement. আপনাকে তিনি ব্যবহার করা টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিবেন। Let's do that over. He's coughing in the middle of my answer. Yeah, okay. I don't like that, you know? হঠাৎ করেই সাক্ষাৎকার থামিয়ে দেন প্রেসিডেন্ট ট্রাম্প। মুলভ্যানিকে দেখিয়ে তিনি বলেন ওই লোকটা তার উত্তরের মাঝখানে কাশি দিচ্ছে। এ সময় রিপোর্টার ট্রাম্পকে বলেন তিনি তার চিফ অফ স্টাফ। এরপরও ট্রাম্প দুবার বলেন তিনি এটা পছন্দ করেন না। If you're gonna cough, please leave the room. সবশেষ রেগে গিয়ে ট্রাম্প মুলভ্যানিকে বলেন তিনি যদি কাশতে চান তাহলে যেন ওই কক্ষ থেকে বেরিয়ে যান। ট্রাম্প আরও বলেন মুলভ্যানি কোনোভাবেই সেখানে কাশতে পারবেন না, কোনোভাবেই না। তাকে বাচ্চা ছেলে বলেও তিরস্কার করেন তিনি। প্রেসিডেন্টের এমন ব্যবহার কোনো ইন্টার্নের সাথে না, তার ভারপ্রাপ্ত চিফ অফ স্টাফের সাথে। কিম জন উন হলে তো তাকে মেরেই ফেলতেন। ট্রাম্পের প্রচার দলের এক সাবেক সদস্য ওয়াশিংটন পোস্টকে জানান কাশি না দেওয়ার জন্য ট্রাম্প তাদেরকে সতর্ক করতেন। Well, thou shalt not cough. ভাবুন তো ট্রাম্পের সামনে হিলারি ক্লিন্টন এভাবে কাশতে থাকলে কি হতে পারত। Can I get some lozenge or something? কাশির জন্য অনুষ্ঠানের কিছুটা কেটে ফেলতে বলছেন হিলারি। Every time I think about Trump, I get allergic. এমন টানা কাশির কারণ ব্যাখ্যা করে হিলারি বলেন যখনই তিনি ট্রাম্পের কথা ভাবেন তখনই তিনি বিরাগ ভাজন হয়ে পড়েন। এ বিষয়ে কথা বলতে গিয়ে রিপোর্টারও কাশছেন। তিনি বলছেন অনেকেই কাশি ষড়যন্ত্র তত্ত্বের কথা বলেন। সেই তত্ত্ব অনুযায়ী মুলভ্যানি কাশি দিয়ে ট্রাম্পকে তার আর্থিক বিবরণী নিয়ে কথা না বলতে সতর্ক করেছেন। This is my theory. Right. I think he was going, don't talk about how you're broke. এই উপস্থাপকও কাশতে কাশতে বলছেন এটাই কাশি তত্ত্ব। কাশি দিয়ে ট্রাম্পকে থামাতে চেয়েছেন মুলভ্যানি। ট্রাম্পের সাবেক কমিউনিকেশনস ডিরেক্টর অ্যান্থনি কারামুচ্চি জানান এয়ারফোর্স ওয়ানে ট্রাম্পের সাথে এক বৈঠকে গলা ঝাড়ার জন্য প্রেসিডেন্ট তাকে প্লেনের হাসপাতালে পাঠিয়ে দেন। There I am traveling on the most famous plane in the world. কারামুচ্চি বলছেন তিনি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত প্লেনে ভ্রমণ করছিলেন। গলা ব্যথার কারণে পেনিসিলিনের একটা শট নেয় তার সাথে সেকেন্ড গ্রেডের ছাত্রের মতো ব্যবহার করেন প্রেসিডেন্ট ট্রাম্প। Cancer down and I'm taking a shot of penicillin like I was in the second grade. কাশি দেয়া বা গলা ঝাড়া খারাপ হলেও নাক ডাকা কিন্তু ঠিকই আছে। জেগে থেকেই এমন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে নাক ডাকছেন ডোনাল্ড ট্রাম্প। কোনো কিছু সরিয়ে নেওয়ার আদেশ দেওয়ার ট্রাম্পের একটা প্রবণতা আছে। Get this thing out of here, will you? টেলিপ্রম্পটার থেকে শুরু করে কাঁদতে থাকা শিশু পর্যন্ত। You can get the baby out of here. এই মুভিতে এক লোকের কাশিতে বিরক্ত হয়ে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। I've cured his cough. আর এভাবেই তার কাশি সারানো হয়। এরপর কেউ কাশি দিলে প্রেসিডেন্ট কি তার মাথা ফাটিয়ে দেবেন? Take it away. Looks horrible. নাজমুল আশরাফ, টিভেন 24 নিউজ ডেস্ক।